কে ধরিত্রী দেবকে সৃষ্টি করিয়াছে? জন্মবর সঙ্গে সঙ্গে হয় নামের প্রয়োজন, বলো এবার কি বলো? বৎস রক্তাসুর ধরিত্রী মাঝারে আমি তোমারে করিয়াছি সৃজন, জন্মের সাথে সাথে নাম দিয়েছি তোমার রক্তাসুর। অসুর কোলে জন্ময়মা দ্বাদশ বৎসরে ছিলাম কমণ্ডলীর মধ্যে বন্দী, জন্মবার সঙ্গে সঙ্গে নাম দিয়েছে রক্তাশ্বরিয়া। জানিতে পারি কিসের লোকে ধরিত্রী আমাকে সৃষ্টি করিয়াছ? ধরিত্রী মাঝারে তোমারে করিয়াছি সৃজন এক মায়ের কারণ, সম্মুখে তাকিয়ে দেখো রক্তাসুর, অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে আছে এক রমণী, উনিই তোমার জননী। জননী যখনই যে আজ্ঞা করিবে তোমার নত শিরে করিবে। অসুর কুলে জন্ময় মা, নারী হবে আমার মায়ী, গর্বে না ধারণ করে হয়েছে তুমি সন্তানের জননী, কেমন তুমি আমার জননী হও নিজে নজনে দেখিতে চাই গো মা। অদম সন্তান যদি কোনো ভুল করে থাকে গো জননী, সন্তানের তুমি ক্ষমা করে দিও মা। নারী কোনোদিন আমার মা হতে পারে না, এই হলাম ঈশ্বর। কতদিন হলো পিপাসায় যে বুক ফেটে যায়, তো রক্ত আমি করি বাবন, নারীকে আমি করি বাহর। শান্ত হও তুমি, রক্ত পিপাসা মেটানোর জন্য ধরিত্রী মাঝারে তোমারে করিনি সৃজন, তোমাকে করিয়াছি সৃজন মাতৃ আজ্ঞা করিতে পালন। শান্ত হও বসো তুমি শান্ত। অশান্ত পুত্র আমি কোনোদিন শিখি নাই আমি শান্ত, জন্ম যখন দ্বাদশ বৎসর ছিলাম কমণ্ডলীর মধ্যে বন্দী, নারী কোনোদিন মা হতে পারে না, পিপাসা মোর জাগিয়াছে মেটাবর ভোলামস্য। রক্তাসুর হীন দানব জাতি তুমি, বদ্ধা তোমার এতই, আমি সৃষ্টিকর্তা পিতা, পিতৃ আজ্ঞা তুমি করে অবহেলা, তুমি পিতাকে করিতে চাও নিধন, মাতৃ আজ্ঞা করছো অবহেলা। এই মুহূর্তে আমার আজ্ঞা তোকে নত শিরে করতে হবে রক্তাসুরেরই। তুই মৃত্যুর দিকে ভয় করাস না, মৃত্যু রক্তাসুরের দিকে ভয় করে পালয়ন করে রে। রক্তাসুর যে রাস্তা দিয়ে যায় সে রাস্তায় কোনো মাটি থাকে না, রক্তাসুর যে জঙ্গলে দিয়ে যায় সব পশু পাখি পালয়ন করে,
রক্ত সূর্য নদী পথ দিয়ে যায়, কোন মৎস্য সেই নদীতে থাকে না। তুই দেখ আমার মৃত্যুর ভয় না, কতটুকু শক্তি সঞ্চয় করিয়াছিস। বাজা তোর দুধের দামাবলি, বাজা তোর মৃত্যুর দামাবলি, রণক্ষেত্রের মাঝে হয়ে যাও যুদ্ধের পরীক্ষা। একটা কথা কান খুলে শুনে রা করে হীন দানব জাতি, তোদের মতো হীন দানব জাতিদের যুগ যুগ ধরে আমাদের মতো দেবতারাই করিয়া আছিস সৃজন। নিজ কার্য হইলে সমাধা, পদ তলে ফেলি তোদেরকে আমরাই করিয়া আছি নিষ্পেষণ। আজ এত স্পর্ধা তোর, ধরাকে সরা জ্ঞান করে নারীকে করেছিস ভোগের পণ্য। শ্মশান হবে তোর শেষ ঠিকানা, প্রস্তুত হ তার জন্য। জন্মের সাথে সাথে নাম দিলাম তার জরাসুর। মার করে আজ সৃষ্টি এই ধরিত্রের বুকে স্বর্গ মর্ত পাতন, আমি চাই ক্লাস করতে। বৎস
আছো জরা মাইশো আমি তোমাকে ধরিত্রী মাঝারে করি আছে সৃষ্টি তুমি মাওয়ারে করি আছো সৃষ্টি কিন্তু কোন প্রয়োজনে কোন প্রয়োজনে মার করে আছো সৃষ্টি মাইশো जननी जखनी जे आज्ञा करिबे तोमार नत शिरे तुमी करिबे पालन आज जरा सुर धरित्रीर बुके मा पेयेछे प्राण भरे आशीर्वाद करो महेश्वर किन्तु उद्धार कर মাতৃ আজ্ঞা তুমি করিবে পালন কিন্তু মা যদি কোনদিন হয় বিপদের সম্মুখীন মাইশো কি দিয়ে উদ্ধারিবে তারে হ্যাঁ মাইশো তাই তোমার শক্তির প্রয়োজন হ্যাঁ মাইশো বেশ বেশ বৎস্য জরা মম হস্তের ত্রিশূল এই মুহূর্তে আমি তব হস্তে করিব অর্পণ এই ত্রিশূলের বলে হয়ে বলিয়ান স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবন তুমি হবে বিজয়ী না মহেশ না এই সামান্য তুষল দিয়ে আমি আমার মাকে উদ্ধার করতে পারবো মাইশ তাও কিছুতেই সম্ভব নয় মাইশ আজ মহেশ্বরের হস্তে ত্রিশূল কে বলছি সামান্য ত্রিশূল মম হস্তের ত্রিশূল এই মুহূর্তে আমি মৃত্তিকার উপরে করছি সাহিত মৃত্তিকা হতে এই ত্রিশূল যদি এক হস্তে করিতে পারি সুত্তলোক তাহলে আজ থেকে জানবো এই সেবার দেব মহেশ্বর মিথ্যা মিথ্যা মহেশ্বরের ত্রিশূল তাই যদি হয় মহেশ্বর একটি বার তোমার ত্রিশূল তুমি ভাবি তাহলে এখন মহেশ্বর আজ এই মুহূর্তে কেমনে ভাবে কেমনে ভাবে আমার বাহুর মধ্যে আমি চেকে তুলছি মহেশ্বর একটি বার একটি বার আমার দিকে তাকিয়ে দেখো মহেশ্বর Ashit Sandosha, DJ Bapi, Dushai Number Pole.